হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা মিডিয়ার কোম্পানির ভালো কোয়ালিটির গিজার দেখাবো। এটা হচ্ছে 30 লিটার গিজার আর এটা হচ্ছে 40 লিটার গিজার। এখানে দেখেন গিজার ভিতরে টেকনোলজি দেওয়া আছে আর ম্যাক ওয়ারস্টোন এগুলোতে গিজারগুলো অনেক ভালো। এটা হচ্ছে 30 লিটার হচ্ছে আপনার 10,500 আর 40 লিটার হচ্ছে আপনার 11,500। এখন ধামাকা অফারে তুমি কত রাখতেছো সেটা বলো। ধামাকা অফারে মাত্র 10,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর 11,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং গ্যারান্টি ওয়ারেন্টি কত 8 দিচ্ছ? বছরের রিপ্লেস পাবেন। ভিতরে কোয়ালিটিটা চলে গেলে আমরা আপনাকে সম্পূর্ণ চেঞ্জ করে দেব। ওকে, 8 বছরের গ্যারান্টি দিচ্ছ, জি। ঠিক আছে। তাহলে এটা নিতে হলে কিভাবে নিবে? এটা নিতে হলে আমাদের শোরুম থেকেও নিতে পারবেন বা আপনাকে অনলাইনে বললে আমরা আপনাকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে ওকে, ঠিক আছে। ঠিকানা ওটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে যে বিশ্বাস বিল্ডার্সটা আছে তার নিচতলায় 110 এবং 119, 101, 102 নাম্বার দোকান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।